নমস্কার বন্ধুরা, শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন প্রত্যেককে। চ্যানেলে সকলেই দেখবেন, চ্যানেলে কিন্তু নতুন নতুন ভিডিও কন্টেন্ট আমি সবসময় দিয়ে যাচ্ছি বন্ধুরা। পুজোর মধ্যেও আপনাদের অফার জানানোর জন্য ভিডিও কন্টেন্ট দিচ্ছি। তো আজকে আমার ভিডিও কন্টেন্ট কিন্তু রেফ্রিজারেটর। তো রেফ্রিজারেটর ভ্যারাইটি রেফ্রিজারেটর আমাদের কাছে কিন্তু হিউজ স্টকে। আমাদের স্টকের মধ্যে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন গোদরেজ, স্যামসাং, ওয়ালপুল, প্যানাসোনিক, হায়ার, যত রকম ব্র্যান্ড আছে, এলজি, ঠিক আছে। তো এই ধরনের যত ব্র্যান্ড আছে সমস্ত ব্র্যান্ড কিন্তু রেফ্রিজারেটর আমাদের কাছে। আজ এই ফার্স্ট শুরু করতে চলেছে আমার যে কন্টেন্ট রেফ্রিজারেটর, সিঙ্গেল ডোর রেফ্রিজারেটর দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন একটু সিঙ্গেল ডোরের কি মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। গোদরেজের মধ্যে প্রচুর মডেল, 3 স্টার, 5 স্টার, 2 স্টার সব রকম মেশিন অ্যাভেলেবেল। ইনভার্টার, নন ইনভার্টার সব রকম প্রোডাক্ট অ্যাভেলেবিলিটি রয়েছে। ইনভার্টার, নন ইনভার্টার আমাদের কাছে মোটামুটি কিন্তু গোদরেজের মেশিন 14,900, 15,900, 16,000, 17,000 এরকম সব রেঞ্জের মধ্যে আপনি অবশ্যই পাচ্ছেন। এই পাশে দেখুন আমি আপনাদের কিছু স্যামসাং এর প্রোডাক্ট দেখাচ্ছি, কিছু এলজি প্রোডাক্ট রয়েছে। তো এই যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলোর কিন্তু রেঞ্জ এখন পুজো অফারে আমাদের কাছে হিউজ কমে রয়েছে। স্যামসাং এর 4 স্টার রেফ্রিজারেটর, 192 লিটারের স্যামসাং এর 4 স্টার, এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনি কিন্তু খুব কমের মধ্যে অবশ্যই পেয়ে যাচ্ছেন। মাত্র 16,900, 16,600 এরকম সব রেঞ্জের মধ্যে পাচ্ছেন। এলজি রয়েছে 16,900, 17,400 এরকম সব রেঞ্জের মধ্যে কিন্তু আপনি ডিজিটাল বোর্ড প্যানেল দেওয়া কিন্তু এলজির সিঙ্গেল ডোর রেফ্রিজারেটর পেয়ে যাচ্ছেন। তার ডবল ডোর যে রেফ্রিজারেটরগুলো ছোট ভিডিও কন্টেন্ট আমি আপনাদের সব রকম একটু করে দেখানোর চেষ্টা করব। কতটা রেঞ্জ কম রয়েছে সেটা বোঝানোটাই কিন্তু আজকে আমাদের ভিডিও কন্টেন্টের উদ্দেশ্য। আমি আপনাদের যেগুলো দেখানোর জন্য ভিডিওটা করছি সেটা হচ্ছে সব থেকে বড় বিষয়, ডবল ডোর রেফ্রিজারেটরেও কিন্তু হিউজ স্টক আমাদের কাছে রয়েছে অ্যাভেলেবেল। তো ডবল ডোর রেফ্রিজারেটরের মধ্যে কিন্তু ওয়ালপুল, এলজি, প্যানাসোনিক, গোদরেজ, হায়ার, তো সব রকম ভালো ব্র্যান্ড, ভোল্টাস, বেকো, তো এই ধরনের ভালো ব্র্যান্ড কিন্তু আমাদের কাছে সবসময় আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, কত কম রেঞ্জের মধ্যে থেকে চন্দ্র ইলেকট্রনিক্সের এই প্রোডাক্টগুলো ডবল ডোর রেফ্রিজারেটর চালু হচ্ছে, সেটা নিয়ে কিন্তু ভিডিও কন্টেন্ট আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ভোল্টাস বেকো 240 লিটার, 260 লিটার নেট ক্যাপাসিটি, 240 লিটারের ফ্রিজ। আজকের ডেটে আপনি কোথাও পাবেন না বন্ধুরা এত ভালো ভোল্টেজের ফ্রিজ। মাত্র 21,000 টাকায় পেয়ে যাবেন। মাত্র 21,000 টাকায় কিন্তু আপনারা ভোল্টেজের ফ্রিজ পেয়ে যাচ্ছেন। এরপরে ওয়ালপুলের ভ্যারাইটি ফ্রিজ হচ্ছে, যেগুলো মোটামুটি 26,900, 27,900, 25,900 এরকম সব রেঞ্জের মধ্যে ওয়ালপুলের ট্রিপল ডোর ক্রিস্টাল গ্লাসের গ্লাস প্যানেল ডোর, এগুলো কিন্তু অবশ্যই পেয়ে যাচ্ছেন একদম কম রেঞ্জের মধ্যে। আর আমাদের রেফ্রিজারেটর কিন্তু বারবার বলছি কোনো ডেন্ট বা এই ধরনের প্রোডাক্ট নয়, আমাদের কিন্তু একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। কোম্পানি থ্রু যত রকম সার্ভিস এবং যত রকম গ্যারান্টি আছে সেগুলো কিন্তু সব পাবেন। তো আমাদের কাছে প্রোডাক্ট কিনতে গেলে সবসময় মাথায় রেখে আসবেন, আমরা কিন্তু একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট সেল করি। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের কাছে আরও যে রেঞ্জগুলো রয়েছে আমি আপনাদের বলছিলাম যে কমের মধ্যে, বেশির মধ্যে আমি দেখাবো না, আমি যা দেখাবো আপনাদের কমের মধ্যে। দেখুন এলজির মাত্র 25,000 টাকার মধ্যে কিন্তু এলজির এত বড় রেফ্রিজারেটর আপনি পেয়ে যাচ্ছেন। এগুলো 260 লিটারের রেফ্রিজারেটর রয়েছে, 260 লিটার রেফ্রিজারেটর আপনি মাত্র 25,000 টাকার মধ্যে কিন্তু এলজির রেফ্রিজারেটর অবশ্যই পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে আমি একটু দেখাবো আপনাদের স্যামসাংয়ের প্রোডাক্ট। স্যামসাংয়ের মধ্যেও কিন্তু আমাদের হিউজ স্টক রয়েছে বন্ধুরা। এই সব ডিসপ্লে করা সম্ভব নয়, যতটা ছোটো কন্টেন্টের মধ্যে দেখানো যায় আমি দেখাচ্ছি। স্যামসাংয়ের দেখুন বন্ধুরা, স্যামসাংয়ের 253 লিটারের ফ্রিজ, 253 লিটারের ফ্রিজ কিন্তু বন্ধুরা মাত্র 26,600 টাকার মধ্যে আপনারা কিন্তু 253 লিটারের ফ্রিজ পেয়ে যাচ্ছেন। এবং স্টোরেজ নিয়ে কিছু বলাই নেই, হিউজ স্টোরেজ থাকে স্যামসাংয়ের ফ্রিজে, এবং সাথে থাকে নিচে কিন্তু ইউটিলিটি ড্রয়ার। ডবল ডোর ফ্রিজেও কিন্তু স্যামসাংয়ের রেফ্রিজারেটরে কিন্তু ইউটিলিটি ড্রয়ার আপনারা অবশ্যই দেখতে পাবেন। আচ্ছা, এরপরে স্যামসাংয়ের কিছু ডিজিটাল ইনভার্টার রেফ্রিজারেটর রয়েছে, এরপরে বসের রয়েছে, ওয়ালপুলের রয়েছে, সব রেঞ্জের মধ্যে আমাদের অ্যাভেলেবেল। মোটামুটি মাথায় রাখবেন বন্ধুরা, 21,000, 22,000, 23, 24, 25, 26 এরকমের মধ্যে কিন্তু আমাদের কাছে প্রচুর ডবল ডোরের রেফ্রিজারেটর রয়েছে। তার সামনে আসছে দিওয়ালি, আর সামনে আসছে লক্ষ্মী পুজো। তো যারা মনে করছেন দুর্গা পুজোর আজকে কিন্তু নবমীর পর থেকে আপ টু লক্ষ্মী পুজো পর্যন্ত কিন্তু দুর্গা পুজোর অফারটা কিন্তু এক্সটেনশন থাকছে আমাদের বন্ধুরা। মাথায় রাখবেন, শারদীয়ার যে অফার, দুর্গা পুজোর যে অফার, এই অফার কিন্তু আমাদের লক্ষ্মী পুজো পর্যন্ত এক্সটেনশন করা আছে কোম্পানি থ্রু।
যার ফলে আপনারা যখনই আসেন, পুজোটা কেটে গেলে আপনারা যখনই সময় পাবেন চন্দ্র ইলেকট্রনিক্সে অবশ্যই ভিজিট করবেন। আর যার যার নতুন নতুন রেফ্রিজারেটর প্রয়োজন, নতুন ধরনের প্রোডাক্ট দেখতে চাইছেন, তারা কিন্তু অবশ্যই চন্দ্র ইলেকট্রনিক্সে আসতে ভুলবেন না। চন্দ্র ইলেকট্রনিক্সের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ অনেক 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 কমের মধ্যে কিন্তু রেফ্রিজারেটর এবং সব রকম ইলেকট্রনিক গুডস আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেলই রয়েছে। তো দুর্গাপুজোর প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রত্যেকে ভালোভাবে কাটাবেন, ভালো থাকবেন, ভালো খাবেন। আর চন্দ্র ইলেকট্রনিক্সের সবার শেষে কিন্তু সাবস্ক্রাইব আর সাপোর্ট করতে অবশ্যই ভুলবেন না। চন্দ্র ইলেকট্রনিক্সের পুজোতে আসতে ভুলবেন না, এবং লক্ষ্মী পুজো পর্যন্ত আমাদের যে অফার এক্সটেনশন আছে, অবশ্যই কিছু লাগলে চন্দ্র ইলেকট্রনিক্সে এসে কিন্তু সেই জিনিসটা বাড়ির জন্য কিনে নিতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।